এগুলো চাপা মাপা এই জায়গায় পিটবি না। তুই যে পাঁচশো মাইলিংরা কই কে নিল রে? এটা কিছু দে তো। দেওয়া হয়েছে তো অলটন ফলটন কে যা দেখ তো কি কয় সম্ভব হলে কাজের মধ্যে হলে দেখ, আর না হলে গাড়ি নিস না। মাথা আচ্ছা আবার গাড়ি হাত দিচ্ছে না শুনে আবার চাপার মধ্যে ওর চাপার জিনিস বল মেডিসিন কই পাবি? এগুলা কাজ করা যায় না বল, আমাদের কাছে নাই তো বল টল কিচ্ছু নাই এই বাইকের। আপনি পিছনে গলিতে যান স্যার, গাদারে পাঠাই দিয়ে আর বেতন লাগে বয়ে আছে। হ্যাঁ চাপার মাল মেডিসিন নষ্ট হয়েছে, পাবেন। হ্যাঁ ব্যবস্থা হবে। হ্যাঁ হ্যাঁ তো শর্টকাটে বোঝে না, সিস্টেমই বোঝে না। ক্যামেরাটা অফ করেন। কত নিছে? ভিতরে যে দারু রয়েছে আমার কাটা যাবে নাটটা চাপায় দিয়ে এরকম আইন বাড়িতে নিয়ে টান দিয়ে এখন একটা টাইমটা দেখে না। ঠিক আছে ঠিক আছে না? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। সুরেশ পুরা ওটা দে, কে জানি নিল না? মামুন ভাই কে তো মামুন? দেন আপনি কি হ্যাঁ হ্যান্ড মাউন্ট নিয়ে নাম তো ये दे ऑटोमेटिक जो टाइप दे हमें ঢুকে দে। উপরে 12 নম্বর নাটটা টাইট দিছিলে, নিচ থেকে টাইট দেওয়া যাইতো। ये वाला টাইম নেই পকেটের। हां দিলাম না ঠেকায়। এই একটা টাইম চ্যানেল ভিডিও দিছি, কত জানো? 30,000 ভিউ হয়েছে। এই একটা টাইম চ্যানেল এইছি, টাইমে লং দিছিলাম। আরে আমার এদিনকে একে রাবারের জ্বালাইছে, কুইজা পড়ে আসিল। এই রে কানি দিয়ে নেও স্কুলে বাদে মারা দাও। মামুন ভাই আইয়ে কোন আইছে আপনি? ওরে 8 নম্বর টিটা দেস না। 8 নম্বর টিটা দাও। এলটা থাকলে ওটা চাপা, এলো তো নাই রে। 8 এল থাকলে দাও।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে নিচেটা দাবাও এই যে আগে 12 দিতেন এ তো আরো লুজ হয়ে গেল আগে যে 12 করে ওরা গাড়ি বুঝতে এখন দেওয়ার লাগে এটার কাহিনী হচ্ছে না 8-12 দেই 12 দিলে আছে 10 না 10 না ওটা 12 আছে নিচেরটা 22 আছে আরে রে একটু ময়লাটা একটু আস্তেই করো লাড়াছাড়া কম দে ইঞ্জিনের ভিতরে ময়লা ঢুকলে পরে যে ছিদ্র মিদ্র যাবে বন্ধ হয়ে 2 দিন পর থেকে মোবাইল উঠবো না টাইট দিয়ে আগে টাইট দেন নিয়ে বাইক আসসালামু আলাইকুম আমি যে এতক্ষণ যে ভিডিওটা দেখতেছিলেন এই ভিডিওটার হচ্ছে মানে যেটা দেখবেন এখন একটা টাইমিং চেন রিপ্লেসমেন্ট করলাম এবং টাইমিং চেনের সাউন্ড ছিল অনেক বাজে অবস্থা ছিল এই জন্য চেঞ্জ করা হয়েছে আর পাশাপাশি টিভিটা অ্যাডজাস্ট করা হলো এর সঙ্গে তো টিভিটা অবশ্যই চেন পাল্টানোর সময় অবশ্যই মাথায় রাখতে হবে টিভিটা জানি জাম হয় না কখনো জানি কখনো হয় না এটাকে ফলো করতে হবে যারা টাইম চেন পাল্টাবেন যখন টেবিলটা থাকতে হবে 8.12 এটা রাখতে হবে এটা অবশ্যই আপনারা গেস থাকলে করবেন আর যদি হাতের মাপ ভালো বোঝেন তাহলে ওই মাপে করার চেষ্টা করবেন ওই মাপে চেষ্টা করবেন করার জন্য ইয়ামা ফেজার বাসন 2 এটা এখন টাইম এন্ড পকেট লাগানো হচ্ছে টাইমিনিস পকেট লাগানো হচ্ছে শেষের দিকে টিকিট পার্টি কভার লাগাবো সাউন্ড সিস্টেম পরে দেখাবো সাউন্ড সিস্টেমটাও আশা করি আমার ভিডিওগুলো যদি আপনাদের কাজে লাগে ভালো লাগে অবশ্যই লাইক দিবেন শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন নতুন যদি হয়ে থাকেন ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করুন নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন ধন্যবাদ